আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে আমি আমার বাগানে নেট দিয়েছি। নেট দিয়েছি মূলত পাখির অত্যাচার থেকে রক্ষার জন্য। এখানে ঝাঁকে ঝাঁকে পাখি আসতো, এখন আর পাখি আসে না বা আসলেও ঢুকতে পারে না। দেখুন, আমি সব জায়গা দিয়েই মানে আমার টোটাল 2 বিঘা জমিই আমি এই নেট দিয়ে ঘিরে দিয়েছি। দেখুন, প্রথমে এই সাইজের করে বাঁশের খুঁটি কেটে নিয়েছি এবং সে খুঁটি পোতার পরে প্রত্যেকটা খুঁটির মাথায় এরকম করে চারদিকে সুতা টেনে নিয়েছি এবং তারপরে এই সুতার উপরে জাল বিছাই দিয়ে সব দিকে সমানভাবে ছাড়াই দিয়েছি। এটা অনেক পরিশ্রমের একটা কাজ। আমি এই 2 বিঘা জমি ঘিরেছি, 3-4 দিন সময় লেগেছে 3 জন মানুষের। এখানে দেখতে পাচ্ছেন, এখানে জোড়াই দেওয়া হয়েছে, নেট শেষ হয়ে গিয়েছিল এখানে। তো যেভাবে ফাঁকা দেখতে পাচ্ছেন উপর দিয়ে, এই উপর পাশে এরকম একটু একটু ফাঁকা থাকলে সে ফাঁকা দিয়ে পাখি আসে না। দেখতে পাচ্ছেন আমি সমস্ত বাগানে এরকম নেট দিয়ে ছেড়ে দিয়েছি। এবার চলুন বলি কিভাবে আমি নেট সংগ্রহ করলাম এবং নেটের দাম কেমন, কি পরিমাণ লাগবে সেটা বলি। এই নেটগুলোকে জিরো সুতার নেট বলে। আপনার যে দোকানে নেট বিক্রি করে এরকম দোকানে যায় বলবেন জিরো সুতার নেট। যে নেটগুলো মূলত ফলের বাগানের উপর দিয়ে বা বেগুনের ক্ষেতের উপর দিয়ে এরকম নেট দেয় পাখির হাত থেকে ফলগুলোকে বা সবজিগুলোকে রক্ষা করার জন্য। এগুলো কেজি দরে বিক্রি হয়। প্রতি কেজি নেটের দাম আমি কিনেছি 450 টাকা করে। আমার 2 বিঘা জমি ঘিরতে টোটাল 9 কেজি নেট লেগেছে। দেখুন, এইভাবে আমি এই বেড়া দেওয়া নেটের সাথে এই নেটটা জুড়ে দিয়েছি। এভাবে আর এখন পাখি আসার সম্ভাবনা নেই। আমার সব মিলে খরচ হয়েছে প্রায় 6000 টাকা মতো, বাঁশের খুঁটি, সুতা আর নেট দিয়ে। দেখুন, আপনাদের কুলবাগানে যদি এরকম পাখির উৎপাত বেড়ে যায় তাহলে এরকম দিতে পারেন। যদি একটু ব্যয়বহুল বা কষ্টসাধ্য হলেও এগুলো দিলে আপনার ফলগুলো পাখির হাত থেকে রক্ষা পাবে এবং ভালো থাকবে। চলুন এখন আপনাদেরকে আমার কুল দেখাই। দেখুন, কুলের এরকম সাইজ হয়েছে এখন, আর প্রত্যেকটা কুলেই কালার আসতে শুরু করেছে। কুলের সাইজ মোটামুটি ভালো হয়েছে। এখন কালার চলে আসছে কুলে। দেখুন, এই পাখির হাত থেকে কুল রক্ষা করার জন্য সবথেকে ভালো উপায় এরকম নেট দিয়ে দিতে হবে। এরকম নেট না দিলে আপনি অন্য কোনো উপায় অবলম্বন করলে হয়তো রক্ষা পাবে, কিন্তু এতটা রক্ষা পাবে না। একটা গাছ দেখুন, এই গাছে অনেক ভালো ফল ধরেছে। আর যে হলুদগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আগের ফলগুলোই হলুদ, যেগুলো ছোট ছোট দেখতেছেন ওগুলো ঝরে যাবে, ওগুলো আর বড় হয় নাই। আর বাদ বাকি যে কুলগুলো আছে এগুলো খুব ভালো এবং
সতেজ আছে। আমার এই বাগানে আমি 3-4 দিন পরে আরেকটা সেচ দিব। আর যদি এর মাঝে বৃষ্টি হয় তাহলে আর সেচের প্রয়োজন হবে না। আর সেচ দেওয়ার সাথে সাথে আমি স্প্রেও করব। কি কি ওষুধ স্প্রে করব, কতটুকু পরিমাণ স্প্রে করব সেগুলো আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পারবেন। আশা করি সাথে থাকবেন। আমি আবারও বলছি, যদি আপনাদের কুল বাগানে পাখির আক্রমণ বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা নেট দেওয়ার চেষ্টা করুন। এবং নেটের বিকল্প নেই, নেট দিতেই হবে। না হলে পাখি হয়তো খাবে কম, কিন্তু ওর স্বভাব হলো সবগুলো ফলেও ঠোকর মারবে। একটু পাকা পাকা মতো হলেই ও এসে ঠোকর মারা শুরু করবে। এই গাছটা দেখুন, অনেক সবুজ কুল যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলোই থাকবে, হলুদগুলো থাকবে না। হলুদগুলো ছাড়াও অনেক কুল আছে যেগুলো মোটামুটি কালার আসতে শুরু করেছে। এগুলো থাকলেই অনেক, এগুলোই থাকবে। এগুলো টিকানোর জন্যই আমি এখন আর 2বার স্প্রে করব। আর 2বার স্প্রে করলেই আর এই মৌসুমে করা লাগবে না। আর আমার এই 300 গাছের ভিতরে কিছু অন্য জাতের কুলের গাছ আমি লক্ষ্য করেছি। অন্য জাতের বলতে একরকমই সবগুলো। যেমন একটা গাছ দেখুন, এই গাছে ফলন অনেক হয়েছে, ফল অনেক, কিন্তু আসলে কি জাত হবে আমি জানি না। এটা বলসুন্দরীর সাথে মেলে না, তার থেকে একটু ছোট, একটু লম্বাটে। কি হবে জানি না, কাশ্মীরি আপেলগুলো হতে পারে। হারভেস্ট পর্যন্ত এরকম রাখতে হবে, যাতে আর যেগুলো হলুদ হয়ে গেছে সেগুলো তো গেছেই, আর যেগুলো হলুদ এখনো হয় নাই সেগুলো যাতে আর হলুদ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তার জন্যই আমি 2-3 দিন পরে স্প্রে করব, এবং কি কি ওষুধ স্প্রে করব সেটা আপনারা দেখতে পারবেন। দেখুন, আর অবশ্যই খেয়াল রাখবেন নেট যেন গাছ থেকে মিনিমাম আধা হাত উপরে থাকে, এরকম সাইজের খুঁটি গাড়বেন, যাতে আপনার গাছটা নেট যেন গাছের উপর না পড়ে। পড়লেও যদি কোনো সমস্যা নেই, তারপরে না পড়লে বেশি ভালো হবে। আমার গাছ থেকে আমি আধা হাত মিনিমাম উপরেই রাখছি নেট। আর যে গাছগুলো বেশি বড় হয়ে গেছে সেই গাছগুলো নেটের সাথে লেগে গেছে। ওটা খুব একটা বড় সমস্যা না, তবে না বাঁধাই ভালো। যাই হোক, আপনারা নেট দিলে পরে গাছের আধা হাত উপর দিয়েই দিবেন। পাঁচ দিন পরে যে স্প্রেটা করব, সে স্প্রে করার পরের দিন, ঠিক পরের দিনই আমি ষোলোবার বোরন স্প্রে করব। ষোলোবার বোরন স্প্রে করলে হবে কি, ফলে কোনো স্পট থাকবে না, আর ফলের কালারটা অনেক সুন্দর হবে। আর ষোলোবার বোরনটা অন্য সব ওষুধের সাথে দেওয়া যায় না। ষোলোবার বোরনটা শুধু ওই সিঙ্গেল ষোলোবার বোরনটা স্প্রে করা লাগে, দিনই স্প্রে করে দেব। আর ঠিক তার 7 থেকে 10 দিন পরে আবার আরেকটা স্প্রে করব। তাহলে আর এই মৌসুমে আশা করি আর কোনো স্প্রে লাগবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।